বন্ধুরা নমস্কার, আমি দুটো রেসিপি নিয়ে এসেছি, পোলাও আর চিলি চিকেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। 500 মতন চাল নিয়ে নিয়েছি, এটা ভিজিয়ে দিব 10 মিনিটের মতন। 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এবার কড়াইটা বসিয়ে দিব জলটা গরম করার জন্য। বসিয়ে দিলাম। এবার লাইটটা জ্বালিয়ে নিব। জলটা দিয়ে দিব, ভাত ফোটার জন্য জলটা দিয়ে দিব। জলটা সঙ্গে নুন দিয়ে দিব, এলাচ দিয়ে দিব, লবঙ্গ দিয়ে দিব, সাদা তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। জলটা ফুটতে থাকুক। এবার মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। কি কি দিচ্ছি দেখুন। আদা থেতো করা, রসুন থেতো করা, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, নুন স্বাদ মতো নুন, মরিচের গুঁড়া, একটা ডিম, কাঁচা ডিম। এবার সব দেওয়া হয়ে গেছে। এবার মাখিয়ে নিব। দেখুন, এবার মাখিয়ে নিব। মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দিব। কর্নফ্লাওয়ার দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দিব, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। ক্যামেরারও দেখুଛୁ আসবে। এবার মাখানাটা দেখুন এরকম হবে। এরকম মাখো মাখো হবে। এরকম মাখিয়ে 5 মিনিটে 10 মিনিটের জন্য রেখে দিলাম। জল ফুটে গেছে। এবার চালটা, পুরো চালটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব। এবার ঢাকনা দিয়ে দিব। এবার হয়ে গেছে, আমি এবার ঢেলে আনবো। ভাতটা হয়ে গেছে, ঢেলে আনলাম। দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, ছেঁকে নিলাম একটা এক করে। উলট পালট করে নিলাম। কিন্তু বাটি নিয়ে চলে এসছে। এখন চিকেন পকোড়া খাবে।
দেখুন বন্ধুরা, আমার ভাই একটা পিস নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। কেউ খাও না খাবে, আগে খাবে। আর বাটিটাও দেখুন আইসক্রিম বাটি। তার জন্য কিছুটা হলুদ গুঁড়া, কিছুটা নুন দিয়ে দিলাম। এবার মাখিয়ে নিব, এটা ভেজে নিই ভালো করে। এবার ভাজা হয়ে গেছে, বের করে আনলাম। পোলাওর জন্য সবজিটা ভেজে নিয়েছিলাম। কড়াইটা বসিয়ে দিলাম। প্রথম পোলাওটা করে নিব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিব। এবার তেল দিয়ে দিলাম কিছুটা। কিছুটা ঘি দিয়ে দিলাম। শীতের সময় তো বসে গেছে, কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘরোয়া ঘরোয়া ঘি। আবার কিছুটা দিয়ে দিলাম। ভাতের সঙ্গে দিয়েছিলাম, আবার কিছুটা দিয়ে দিলাম। জিরা দিয়ে দিলাম। তারপর কাজু কিশমিশ দিয়ে দিব। নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেছে, ভাতটা দিয়ে দিব। এবার ভাতটা দিয়ে দিলাম। এবার চিনি আর আমুল দুধ, গুঁড়ো দুধ আছে, এটা মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প সব গুঁড়া দুধ দিয়ে দিলাম। ওপর থেকে কিছুটা ঘি দিয়ে দিব। এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু গন্ধ আসার জন্য একটু আতপ দিয়ে দিলাম, 1 ফোঁটা, বেশি নয়। অল্প কেওড়া জল দিয়ে দিব, আর কিছু দিব না। অল্পটা কেওড়া জল দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপিয়ে দিব। দেখুন, আর একটু কিছুটা ঘি দিয়ে, গোলমরিচের গুঁড়া দিয়ে বের করে নেব। কিছুটা আর ঘি ছড়িয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এবার ঢাকনা চাপিয়ে দিব। 5-10 মিনিটের জন্য ঢাকনা চাপিয়ে দিলাম। বন্ধুরা, জাস্ট কি সুন্দর এরকম পোলাও রান্না করে খাবেন বাড়িতে। এবার হয়ে গেছে, ঢেলে আনবো। কিরকম দেখুন, এবার ঢেলে আনলাম।
হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম কিছুটা। কুচনো রসুন, আদা কুচি, চিলি চিকেনের জন্য সব কুচনো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলো, এরপরে এক এক করে মশলা দিব। এবার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করছি। এবার স্বাদ মতন নুন দিয়ে দিব, কিছুটা হলুদ গুঁড়ো দিব, কিছুটা লঙ্কার গুঁড়ো দিব। চিলি চিকেনে সেই রসুনটা দিয়ে দিলে তার সেই যে গন্ধটা রসুনের খুব ভালো লাগে। এবারে এক এক করে কালো সস, সয়া সস দিয়ে দিলাম, তারপর কেওড়া জল দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার জল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম কিছুটা। এবার এখন নাড়াচাড়া করে নিব। টমেটো সস দিয়ে দিব, এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাংসটা দিয়ে দিলাম, গ্রামের মেয়ে তো কাঠের খুন্তিতে এত পারে না, সৃষ্টি খুন্তি হলে ভালো হয় আমার। অল্প কিছুটা জল দিয়ে দিলাম, বন্ধুরা আমি বলতে ভুলে গেছিলাম, মাফ করবেন। এটা হলো সয়া সস, এটা ভিনিগার অল্প কিছুটা দিয়েছি। আমি আগের সময় বলে দিয়েছিলাম কেওড়া জল আর কালো সস বলেছিলাম, মাফ করবেন। বলছি ভিডিওর মাঝে সস আর ভিনিগার দিয়েছি। চলে এসছে কুকুর খাওয়ার জন্য। চিলি চিকেন দিয়েছি, এবার বের করে আনবো। এবার ঢেলে নিলাম, হয়ে গেছে।